হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। তবে আজকে ওয়িং স্কেল রিপেয়ারিং তোমাদেরকে দেখাবো না। আজকে যে ভিডিওটা দেখাবো সেটা সম্পূর্ণ একটা আলাদা ভিডিওটাতে হচ্ছে আমার নিজের বাড়ির ফ্রিজটা খারাপ হয়ে গেছে, আর এই ফ্রিজটাই কীভাবে ঠিক করতে হবে সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো। ফ্রিজটার প্রবলেম হচ্ছে যে কম্প্রেসার কন্টিনিউ রান করছে, কম্প্রেসার কোনো অটো কাট হচ্ছে না। তো এই হচ্ছে ফ্রিজটা, আর এই ভেতর দিকটাতেই টাইমারটা লাগানো থাকে। তা আমি টাইমারটা যেখানে লাগানো ছিল সেই পোর্শনটাকে খুলে বার করে নিয়েছি অলরেডি। এই হচ্ছে সেই পোর্শনটা যেখানে টাইমারটা লাগানো আছে, আর এই হচ্ছে টাইমার যেটা এখানে লাগানো ছিল। তো এই টাইমারটাই কীভাবে চেক করতে হবে যে এটা ভালো না খারাপ সেটি আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি এখান থেকে তোমরা কিছু শিখতে পারবে, অথবা নিজের বাড়ির যে ফ্রিজটা তোমরা নিজেরাই ঠিক করতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা যারা এই ভিডিওটা প্রথম দেখছো, আমার আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে এই যে টাইমারটা যে রয়েছে, এখানে 4টে পিন রয়েছে, একটা একটু দূরে আছে আর বাকি যে 3টে আছে 3টে পরপর রয়েছে। আর এখানে নাম্বারও মেনশান করা রয়েছে, এখানে 1 2 3 4 এই 4টে পিন এখানে রয়েছে, আর এই নাম্বারগুলো মেনশান করা রয়েছে। এখানে 1 নাম্বার পিন হচ্ছে নিউট্রাল, আর 2 নাম্বার পিন হচ্ছে কম্প্রেসার আউটপুট, আর 3 নাম্বার যে ওটা হচ্ছে সাপ্লাই বা ফেজ, আর 4 নাম্বার হচ্ছে এখান থেকে হিটারের যে কানেকশানটা আউটপুট হচ্ছে সেই কানেকশানটা। তাহলে এই টাইমারটা কিভাবে চেক করতে হবে যে এটা ভালো না খারাপ সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এখানে আমি একটা মাল্টিমিটার নেব, মাল্টিমিটারের সাহায্যে এটা ভালো না খারাপ সেটাই চেক করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি একটা মাল্টিমিটার নিচ্ছি, মাল্টিমিটারে বার্জার পয়েন্টে রেখে এর 1 2 এখানে 1 নাম্বার ছেড়ে 2 3 4 যে কানেকশানটা আছে সেই কানেকশানটাকে চেক করব। এখানে 3 হচ্ছে ফেজ, এবার 3-এর সঙ্গে প্রথমে 2 কমন থাকবে, অর্থাৎ হচ্ছে এটা কম্প্রেসারের লাইন, ওর জন্য এটা হচ্ছে বার্জার পয়েন্টে রাখলে এটা বাজতে শুরু করবে। আর 4 নাম্বারে কোনো কানেকশান দেখাবে না। এরপর এই টাইমারটাকে একটু ঘুরিয়ে নিলে একটা কট করে শব্দ হবে, শব্দ হওয়ার পরে এরপরে যে 4 নাম্বার পিনের সঙ্গে 3 নাম্বার পিন শর্ট হবে, অর্থাৎ হিটারের যে কানেকশান থাকবে সেই কানেকশানটা এখানে শো করবে। কিন্তু আমার এখানে 3 আর 4-এর মধ্যে কোনো শর্ট কিন্তু হয়নি। আমি টাইমারটা ঘোরানোর পরে একটা কট করে যে আওয়াজ হলো, তখন কিন্তু এই 3 আর 4-এর মধ্যে কোনো কন্টিনিউটি পাওয়া যাচ্ছে না, 2 আর 3-এর মধ্যেই শুধু কন্টিনিউটিটা পাওয়া যাচ্ছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে এই টাইমারটা খারাপ আছে। এরপর আমি একটা নতুন টাইমার নেব, যেটা এর যে প্রসিডিওর আমি পুরনো টাইমারটাতে করলাম, মানে সেম একই প্রসিডিওর আমি নতুন টাইমারটাতে করব, আর তোমাদেরকে সেটাও দেখাবো যে কিভাবে নতুন টাইমারটা চেক করতে হচ্ছে। এখানে আমি একটা ওয়ার্লপুলের একদম অরিজিনাল টাইমার নিয়ে এসেছি। এই হচ্ছে ওয়ার্লপুলের টাইমার, যেটা আমি নিয়ে এসেছি মার্কেট থেকে। দেখতেই পাচ্ছ যে তোমরা, পুরো আমি এখানে সিলটা কাটছি। এখানে এই হচ্ছে নতুন টাইমার, সেম একইভাবে পিন কানেকশান এখানে করা রয়েছে, একটা একটু দূরে আর বাকি 3টে কাছাকাছি পরপর রয়েছে এখানে।
আর এটার যে চেক করার প্রসিডিওর ঠিক একইভাবে করতে হবে, অর্থাৎ 2 আর 3-এর মধ্যে কমন প্রথমে শো করবে, তারপরে টাইমারটাকে ঘোরানোর পরে 3 আর 4-এর মধ্যে শো করবে। এখানে দেখতেই পাচ্ছ যে 2 আর 3-এর মধ্যে শো করছে। এবার আমি টাইমারটাকে একবার ঘুরিয়ে নেব, ঘোরানোর পরে একবার কট করে আওয়াজ হবে। এরপর 3 আর 4-এর মধ্যে এখানে কন্টিনিউটি শো করছে। তাহলে বন্ধুরা, এই পর্যন্ত আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর পরবর্তীকালে যদি তোমরা এরকমভাবে নিজের বাড়ির ফ্রিজ বা অন্য কারোর ফ্রিজ যদি ঠিক করতে যাও, তাহলে আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। আমি আরেকবার রিলেটাকে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে আরেকবার দেখে নিচ্ছি যে 2 আর 3-এর মধ্যে কানেকশান হচ্ছে কিনা। এখানে 2 আর 3-এর মধ্যে কানেকশান শো করছে। এরপর আমি টাইমারটা যেখানে লাগানো ছিল সেই জায়গাতে সেট করে দেব। আর এর যে কানেকশানগুলো ছিল সেই কানেকশানগুলো যেরকম ছিল সেইভাবেই আমি লাগিয়ে নেব। লাগানোর পর হয়ে গেলে টাইমারটা পুরো সেট করে দেব। এই হচ্ছে দুটো টাইমার, একটা খারাপ একটা ভালো। এই হচ্ছে ভালোটা আর এটা হচ্ছে খারাপটা। তাহলে আমি ভালো যে টাইমারটা আছে তার কানেকশানগুলো যেরকম ছিল সেরকমভাবে লাগিয়ে ফেলি। এখানে প্রথমে এই হিটারের লাইনটাকে দিতে হবে 4 নাম্বার পিনে। তারপরে যে রেড কালারের তারটা আছে অর্থাৎ ফেজের যে লাইনটা আছে সেই জ্যাকটাকে এখানে 3 নাম্বারে দিয়ে দেবো। আর 2 নাম্বারে দিয়ে দেবো হচ্ছে কম্প্রেসারের কানেকশান। 2 নাম্বার হচ্ছে কম্প্রেসারের কানেকশান আর 1 নাম্বার হচ্ছে নিউট্রাল। এই হচ্ছে নিউট্রাল লাইন। তো আমার এখানে 4টে যে ওয়্যার আছে, 4টে ওয়্যারের কানেকশান আমার সেট করা হয়ে গেছে। এরপর এই জায়গাটাতে আমি একটা স্ক্রুর সাহায্যে যেরকম সেট করা ছিল সেই স্ক্রুর সাহায্যে সেট করে দিচ্ছি। তাহলে আমার এখানে পুরো টাইমারটা সেট করা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে যাব, ফ্রিজে গিয়ে যেখানে কানেকশানটা করা ছিল, যে জ্যাকের সাহায্যে কানেকশানটা করা ছিল সেই কানেকশানটা এখানে করে দেব। তারপরে দেখে নেব যে ফ্রিজটা চালু হচ্ছে কি না। আমি এখানে ফ্রিজটাকে ওপেন করছি, ওপেন করে এর ভেতরে যেখানে কানেকশানটা করা ছিল সেই কানেকশানটা করে দিচ্ছি। এখানে ভেতরে একটা জ্যাক রয়েছে, মেল ফিমেল জ্যাকটা রয়েছে। এই মেল ফিমেল জ্যাকের সঙ্গে এর যে কানেকশানটা আছে সেই কানেকশানটা করে দেব। এখানে আমার কানেকশান করা হয়ে গেছে। এরপর আমি দেখে নেব যে ফ্রিজটা ঠিক মতো কাজ করছে কিনা। এরপর আমি ডোরটাকে বন্ধ করে দেব, বন্ধ করে মেন যে পাওয়ার লাইনটা আছে পাওয়ার সুইচটাকে অন করব। এখানে আমি এই পাওয়ার সুইচটাকে অন করে দিয়েছি। এরপর আবার ডোরটাকে ওপেন করে দেখে নেব যে এটা কাজ করছে কিনা।
এখানে আমার কাজ করছে। এখানে আমার কম্প্রেসার চালু হয়ে গেছে। এরপর এটা ঠিকমতো সেট করে দেবো, আবার যেরকম ছিল সেরকমভাবে সেট করে দেবো। এই দুপাশে দুটো স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে এই এটাকে পুরো সেট করে দেবো আমি। এখানে সেট করা হয়ে গেলে আমার পুরো কাজটা কমপ্লিট করা হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের রিপেয়ারিং যা তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।